গুড মর্নিং মাই ডিয়ার স্টুডেন্টস। সকাল সকাল তোমাদের জন্য দারুণ একটি অপরচুনিটি নিয়ে আমরা হাজির হয়ে গিয়েছি সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের পক্ষ থেকে। সকালবেলা কি আপডেট রয়েছে তোমাদের জন্য হয়তো ভিডিও থাম্বনেলে দেখেই বুঝতে পেরে গিয়েছো। দারুণ অপরচুনিটি দিচ্ছে তোমাদের, ফ্রি অফ কস্ট ট্রেনিং শেষে রয়েছে চাকরির সুযোগ। এখানে নানান পোস্টে নিয়োগ করবে, তোমাদের ট্রেড ওয়াইজ ভ্যাকান্সি রয়েছে, কিভাবে আবেদন করবে, লাস্ট ডেট কি রয়েছে সম্পূর্ণ জানবো এই ভিডিওতে। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি সুমন, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল অ্যাপ্রেন্টিস নোটিফিকেশন 2022-23 সেশনের অন স্ক্রিন দেখে নিতে পারছো। 23/5/2022 একদম গরম গরম তাজা নোটিশ বলতে পারো, কারণ 23/5/2022 এই নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। স্কিল ইন্ডিয়ার পক্ষ থেকে এই ট্রেনিংটি করানো হবে। ট্রেনিং এর সাবজেক্টে কি বলা হয়েছে দেখো, এখানে তোমাদের সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের পক্ষ থেকে তোমাদেরকে 2022-23 নববর্ষে অ্যাপ্রেন্টিস অ্যাক্ট অনুযায়ী তোমাদেরকে নিয়োগ করে নেওয়া হবে। ইন্টারেস্টেড যারা রয়েছে অবশ্যই এই পোস্টগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে, কোনো অসুবিধা নেই। কোন কোন ভ্যাকান্সি রয়েছে কোন কোন পোস্টে সেটা একটু আমরা দেখে নিই। এখানে তোমাদের ফার্স্ট পোস্ট রয়েছে কার্পেন্টার পোস্ট, যেখানে তোমরা 13টি ভ্যাকান্সি পেয়ে যাচ্ছ, এবং এক্স সার্ভিসম্যান এবং পিডব্লিউডির জন্য আলাদা ভ্যাকান্সি সংরক্ষণ থাকছে। কপার জন্য আলাদা ভ্যাকান্সি রয়েছে 90টি এখানে ভ্যাকান্সি রয়েছে। ড্রাফটসম্যান সিভিল পোস্টের ক্ষেত্রে 2টি রয়েছে। ইলেকট্রিশিয়ান পোস্টের ক্ষেত্রে এখানে 52টি পোস্ট রয়েছে। ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে ইলেকট্রনিক্স এখানে 6টি। ফিটারের ক্ষেত্রে 135 এবং মেশিনিস্টের ক্ষেত্রে 5টি এবং পেইন্টারের ক্ষেত্রে 15টি, প্লাম্বারের ক্ষেত্রে 4টি এখানে ভ্যাকান্সি পাওয়া যাবে। এছাড়াও এখানে যারা রেফ্রিজারেটর অ্যান্ড এসি কন্ডিশন এই ধরনের যারা সারায় তাদের ক্ষেত্রে 15টি ভ্যাকান্সি রয়েছে। সিট মেটেল ওয়ার্ক এখানে যারা আবেদন করবে 10টি ভ্যাকান্সি পাবে। স্টেনোর জন্য এখানে ভ্যাকান্সি রয়েছে 30টি এবং স্টেনো ইংলিশ 30, স্টেনো হিন্দি 30 এখানে ভ্যাকান্সি পাওয়া যাচ্ছে। ট্রানারের ক্ষেত্রে 5টি এবং ওয়েল্ডারের ক্ষেত্রে 20টি, ওয়ারম্যানের ক্ষেত্রে 25টি, গ্যাস কাটারের ক্ষেত্রে 4টি এবং ডিজিটাল ফটোগ্রাফারের ক্ষেত্রে 4টি এখানে ভ্যাকান্সি রয়েছে। সব মিলিয়ে গ্র্যান্ড টোটাল ভ্যাকান্সি 465 এবং এক্স সার্ভিসম্যান 44, এছাড়াও 17টি এখানে আলাদা করে পিডব্লিউডি ভ্যাকান্সি রয়েছে। আবেদন করা যাবে, যারা যারা আবেদন করবে অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে হবে। মাধ্যমিক অথবা 10+2 ইকুইভ্যালেন্ট যোগ্যতা থাকতে হবে। অবশ্যই আইটিআই পাস কোর্স করা থাকলেই এই পোস্টে আবেদন করতে পারবে। 15 থেকে 24 বছরের মধ্যে বয়স হতে হবে। 1/7/2022 অনুযায়ী বয়স ধরা হবে। 5 বছর এসসি/এসটি এবং ওবিসি 3 বছরের জন্য ছাড় থাকবে। 10 বছর হচ্ছে এক্স সার্ভিসম্যান অথবা পিডব্লিউডি ছাড় পেয়ে যাবে। এখানে আরো ইনফরমেশন রয়েছে তোমাদের জন্য, যারা বয়সের ইনফরমেশন দেখতে চাও এখান থেকে ডিটেলসে দেখে নিতে পারবে। এখানে ট্রেনিং এর জন্য তোমাদেরকে প্রতি বছর স্টাইপেন্ড দেওয়া হবে এবং এখানে 1 বছর টোটাল এখানে ট্রেনিং করানো হবে যারা যারা আবেদন করছো। সিলেকশন ক্রাইটেরিয়া কি রয়েছে এখানে তোমাদের সুবিধার্থে বলে দিই। সিলেকশন করা হবে মাধ্যমিক এবং আইটিআই পাস, তোমাদের যে মেরিট লিস্টের মাধ্যমে তোমাদেরকে সিলেকশন করে নেওয়া হবে এবং তারপরে মেডিকেল রয়েছে। মেডিকেলে তোমরা যদি একদম পাস করে যাও অবশ্যই তোমরা কংগ্রাচুলেশনস, বেস্ট অফ লাক, কারণ এখানে সেই রকম কোনো পরীক্ষা নেই। এইগুলো তোমাদের থাকলেই তোমরা কমপ্লিট করতে পারবে। 23/5/2022 থেকে আবেদন শুরু হয়েছে, 22/6/2022 পর্যন্ত আবেদন চলবে। কোন রকম ফিজিক্যালি এখানে তোমাদের আবেদন করলে হবে না, কারণ তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করার লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, ডেসক্রিপশন থেকে চেক করে নিতে পারবে। এবং অফিসিয়াল নোটিফিকেশনটা তোমাদের 2টি ল্যাঙ্গুয়েজে রয়েছে, হিন্দি ইংলিশ, তোমরা ডাউনলোড করে নাও। ডেসক্রিপশনে আমরা টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, টেলিগ্রাম থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে অফিসিয়াল নোটিফিকেশন। তোমরা ডেসক্রিপশনের লিঙ্কটা ফলো করতে ভুলো না। আর এই রকম যদি আপডেট পেতে চাও অবশ্যই তোমরা যে কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির আপডেট পেতে চাও তার জন্য তোমার বর্তমান কোয়ালিফিকেশন কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই পরিবারের খেয়াল রাখো বন্ধুরা। আজকের মতো আসি, জয় হিন্দ, বন্দে মাতরম।